অরণ্যকাণ্ড। রাবণের সীতাহরণ। দেবতার বাক্য শুনি পক্ষী কোপে জলে, রথ শুদ্ধ গিলিবারে দুই ঠোঁট মেলে। রথের মধ্যে দেখে পক্ষী আছেন জানকী, ভাবে নারী হত্যা করি হব কি পাতকী। রথ খান বন্দি করি রাখে পাখা দিয়া, রাবণ বলল তারে বিনয় করিয়া, রাবণ আমার নাম বসতি লঙ্কায়, তোমার না আছে কোনো সত্যতা আমায়। রাখিয়াছে রাঘব আমায় অপমান, সদরা ভগ্নীরে কাটে নাক কান। ভাই খর দূষণে রাম মহাহরি, ভাই সেই ক্রোধে হরিলাম রামের সুন্দরী। ত্রিভুবনে খ্যাতি তুমি বিক্রমের দুর্জয়, তব ঠাই পক্ষীরাজ মানি পরাজয়। সুপার্শ্ব করিয়া ক্ষমা ছাড়ল তখন, সেই ক্ষণে রথ লই চলিল রাবণ। এই সব কথা কিছু না জানেন সীতা, সমুদ্র দেখিয়া হন ভয়েতে মূর্ছিতা। দেখিয়া সমুদ্র তীর রাবণের উল্লাস, জল নিধি উত্তরিল করিয়া প্রয়াস। ভাবেন জানকী দেখি সাগর অপার, কি পায় আধার রাম কিসে হবে পার। অধমুখে জানকী কান্দেন অসংখ্যায়, উত্তীর্ণ দশানন তখন লঙ্কায়। রথ হইতে সীতারে নামায় লঙ্কেশ্বর, কোথায় রাখিব বলি নিশ্চিন্তিত অন্তর। সত্যতা হইল রাম লক্ষণের স্থানে, নিদ্রা নাহি যাব না মারি দুজনে। রাজা বলে শুনো বলি 14 নিশাচর, সাগরের পারে থাকো সতর্ক অন্তর। রাজার নিকটে বলে 14 নিশাচর, অতিক রাক্ষস মারে রাম একস্বর। কেমনে বুঝিব রাম লক্ষণের স্থানে, কি করিতে পারি মোরা বীর যত জনে। রাক্ষস হইয়া এত ভয় হয় নরে, ধিক ধিক তো সবারই যারে স্থানান্তরে। রাবণের কোপ দেখি পালায় তরাসে, লঙ্কা ছাড়ি বীরগণ গেল অন্য দেশে। রাবণের নাহি নিদ্রা নাহিক ভোজন, সীতারে রাখিব কোথা ভাবে সর্বক্ষণ। সীতারে প্রবোধ বাক্যে কহে রসানন, লঙ্কা পুরী দেখো সীতা তুলিয়া বদন। চন্দ্র সূর্য দুয়ারে আসিয়া সদা খাটে, তোমার আজ্ঞা বিনা কেহ না আসে নিকটে। চারিভিতে সাগর মধ্যে লঙ্কাগর, দেব দৈত্য না আসিয়াছে লঙ্কার ভিতর। দেব দানবের কন্যা আছে মোর ঘরে, দাসী করি রাখিব তোমার সে সবারই। নানা ধনে পুণ্য দেখো আমার ভান্ডার, আজ্ঞা করো সীতা দেবী সকলই তোমার। তোমার সেবক আমি, তুমি তো ঈশ্বরী, আজ্ঞা করো সীতা লয়ে যাই অন্তঃপুরী। সীতার চরণে পড়ে করিয়া ব্যগ্রতা, কোপ নাই করিহ মোরে চন্দ্রমুখী সীতা। রাবণের বাক্যে সীতা কুপিত অন্তরে, বিমুখী হইয়া বলিলেন ধীরে ধীরে। রাম ধ্যান রাম প্রাণ শ্রীরাম দেবতা, রাম বিনা অন্য জনে নাই জানে সীতা। শুনিয়া সীতার বাক্য নিরন্তর রাবণ, তার কাছে নিযুক্ত করিল চেরিগণ। সীতারে রাখিল লয়ে অশোক কাননে, সীতারে বেরিল গিয়া যত চেরিগণে। শূর্পণখা আসি বলে নিষ্ঠুর বচন, গলে নখ দিয়া বেটির বধিব জীবন।
কাটিল দেবর তোর মোর নাক কান, সেই কোপে তোর আজি বধিব পরাণ। খান্দা মুখে গঞ্জে খান্দি সভয় অন্তরে, রাবণের ডরে কিছু বলিতে না পারে। শোকা থাকেন সীতা অশোক কাননে, হৃদয় সর্বদা রাম সলিল নয়নে। জানকীর দুঃখে দুঃখী সদা দেবগণ, ইন্দ্রে ডাকিয়া ব্রহ্মা বলেন বচন। লঙ্কা মধ্যে থাকিবেন সীতা 10 মাস, এতদিন কেমনে করেন উপবাস। জানকী মরিলে সিদ্ধ না হইবে কাজ, এই পরমান্ন লইয়া যাহ দেবরাজ। ব্রহ্মার বচনে ইন্দ্র গেলেন তখন, জানকী আছেন যথা অশোক কানন। বাসব বলেন সীতা না ভাবিহ চিতে, আমি ইন্দ্র আসিয়াছি তোমা সম্ভাষিতে। শ্রীরাম লক্ষণ গেল মৃগ মারিবারে, রাবণ হইল তোমা পেয়ে শূন্য ঘরে। সাগর বাঁধিয়া রাম সৈন্য করি পায়, রাবণের মারিয়া করিবেন উদ্ধার। শোক পরিহর শীতে শির কর মন, পরমান্ন আনিয়াছি তোমার কারণ। জানকী বলেন লঙ্কা নিশাচরময়, ইন্দ্র যদি হও তবে দেহ পরিচয়। সীতার বচনে ইন্দ্র ভাবিলেন মনে, সহস্রচন হইলেন ততক্ষণে। ইন্দ্রকে দেখেন সীতা সহস্রলোচন, তাহার পতিত মনে জন্মিল তখন। দিলেন সীতাকে ইন্দ্র পরমান্ন সুধা, যা ভক্ষণতে হরে তৃষ্ণার ক্ষুধা। আগে পরমান্ন দেন রামের উদ্দেশ্যে, আপনি ভক্ষণ সীতা করিলেন শেষে। পায়স ভক্ষণে তৃপ্তি কি হবে তাহার, রামের বিরহ নল জলে অনিবার। মহেন্দ্র বলেন সীতা নাহ বিফল, প্রতিদিন আপনি যোগাইব সুধা ফল। সীতারে আশ্বাস করে যান পুরন্দর, অন্তরে জানকী দুঃখ পান নিরন্তর। লঙ্কাতে রহেন সীতা শোক কাননে, বনে রাম আইলেন শূন্য নিকেতনে। কৃত্তিবাস পণ্ডিতের বড় অভিমান, অরণ্যতে গান রাম শোকেন নিদান। স্থানের প্রদান সে ফুলিয়ায় নিবাস, রামায়ণ গান দ্বিজ মনে অভিলাষ। জয় শ্রীরাম।